এই গরুগুলো আমরা 2023 সালের জন্য কিনে নিলাম রাহমা ক্যাটেল ফার্মের থেকে। প্রথমেই আমার গরুটা দেখাই, ব্ল্যাক বুটটি 1,55,000। আর এটা হচ্ছে হৃদয় ভাইয়ের গরু 3,50,000। এটা হচ্ছে মানিক ভাইয়ের গরু 2,50,000। আর এটা হচ্ছে মাহিনের গরু 1,80,000। মাশাল্লাহ সবগুলো গরু একসাথে দেখে খুব ভালো লাগছে। গরুগুলা পার্টিকুলারলি একটু দেখাই, সবগুলা গরুরই চোষ আছে মাশাল্লাহ। এই যে এটা হচ্ছে 1,80,000 গরু। এটা হচ্ছে 2,50,000 মাশাল্লাহ। সবচেয়ে বড় এখন দেখাবো, সবচেয়ে বড় যে গরুটা ছিল সেটা হচ্ছে 3,50,000 এই গরুটি মাশাল্লাহ। আর এরপরে হচ্ছে আমার গরুটি, $3,50,000 গরুটা একটু ক্লোজলি দেখাই। চোষ, গলার লত্তি, নাভি, লেন্থ, হাইট সব দিক থেকে মাশাল্লাহ চমৎকার একটি গরু মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। এরপর আমার গরুটা একটু দেখাই, আমার ভুট্টি গরু পাগলা। মাশাল্লাহ সবগুলা গরু আবার একটু দেখাই একসাথে। করা ক ক কর কর তোরা কর তোরা কর। ভিডিওটি এখানেই শেষ করছি। ইনশাআল্লাহ সবাই পাশে থাকবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। মাশাআল্লাহ।